আপনার ফোন যদি হারিয়ে যায় চাইলে আপনি চুলের ছবি এবং লোকেশন জেনে নিতে পারবেন। আপনার ফোনটা লক করা থাকবে, সেটা যদি যতবারই সে আনলক করার চেষ্টা করবে ততবারই ছবি আপনার কাছে চলে আসবে। আপনি চাইলে তাকে দেখে নিতে পারেন যে আপনার ফোনটা কে নিয়েছে এবং কোথায় ফোনটা আছে। সেই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দেখাবো, আমার পেজটিকে ফলো করে রাখুন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বারে লিখবেন ক্রোক ক্যাচার, লিখে যা সার্চ দেবেন, তারপর ইনস্টল করে তারপর লোগোটা দেখে রাখেন, তারপর ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করা অ্যারো বাটনে ক্লিক করবেন, তারপর অ্যাক্টিভ নাও এটার উপরে ক্লিক করবেন। তারপরে জাস্ট পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দিবেন। তারপরে জাস্ট আপনার নিচের নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্যামেরা অফ করা যায় সেটাকে আপনি অন করে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, লোকেশনটা অফ করা যায় সেটাকে আপনি চালু করে দিবেন। তারপর পারমিশন যেগুলো পারমিশন সবগুলো আপনি দিয়ে দিবেন। তারপর অ্যালাউ অল দ্য টাইম দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট আপনি একটু ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে আপনার জিমেল, যে জিমেলটা অ্যাক্টিভ পাসওয়ার্ড জানে, যে জিমেলে আপনার ছবি পাঠাবে, জাস্ট ওই জিমেলকে আপনি অ্যাক্টিভ করে দিবেন। একটি ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দেবেন, ছবি চলে আসবে।